আসসালামু আলাইকুম। ব্যাচেলর কুকের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি যে ব্যাচেলরদের জন্য ঝটপট নাস্তার রেসিপি। সকালবেলা আপনারা যে কেউ চাইলে এই রেসিপিটা ঘরে তৈরি করে খেতে পারেন। প্রথমেই তার জন্য আপনাকে যে জিনিসগুলো নিতে হবে, প্রথমে আটা নিতে হবে, 2টা ডিম, লবণ, কাঁচামরিচ, সুগার, তারপরে পানি, সবগুলো একত্রে মিশিয়ে মিশ্রণ তৈরি করুন। মিশ্রণ তৈরি করার পরে এগুলো একটা প্যানে একটু সামান্য পরিমাণ তেল দিয়ে তার উপরে মিশ্রণটা রেখে দিন, ছেড়ে দিলে এরপরে আলতো হিটে রান্না করুন, আলতো হিটে এগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিন কতক্ষণ পর পর। হ্যাঁ, উল্টিয়ে দেওয়ার পরে দেখবেন যে একটু হলুদ হয়ে আসলে, একটু সামান্য হলুদ হয়ে আসলে এগুলো নামিয়ে নেবেন। তারপরে নামানোর পরে এটা দেখছেন যে এখানে আমি কয়েকবারই উল্টে দিচ্ছি, কিন্তু ভিডিও শর্ট করার জন্য এখানে সম্পূর্ণ অংশটা দেখানো যাচ্ছে না। আপনারা দেখছেন যে দ্বিতীয় আরেকটা দেওয়া হয়েছে, ওইটা সম্পূর্ণ হওয়ার পরে এটা দেওয়া হয়েছে। এটাতে দেখেন যে এখানে একটা একেবারে সাদা অংশ দেখা যাচ্ছে। উল্টে দেওয়ার পরে এরকম একটু অল্প আঁচে রান্না করলে এরকম আর হবে না, যে এরকম কালার, একটা সুন্দর ফ্লেভার বা কালার আসবে। তারপরে হয়ে গেল ঝটপট এরকম নাস্তা। তো ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ।